হ্যালো বন্ধুরা, কেমন আছি সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো নিয়মিত পান করুন এইসব পানীয়। ওষুধ ছাড়াই দূরে রাখুন জ্বর, সর্দি, কাশি। শীত, গ্রীষ্ম এবং বর্ষায় জ্বর, সর্দি, কাশি একটা কমন ফ্যাক্টর। কম বেশি জ্বর, সর্দি, কাশি লেগেই থাকে সারা বছর। বিশেষ করে শীত থেকে যখন গরম পড়ে তখন বেশি করে জাঁকিয়ে বসে জ্বর, সর্দি, কাশি। আবহাওয়ার পরিবর্তনে নাজেহাল অবস্থা হয় সবারই। তার উপর অফিসে এসি এবং বাইরে প্রখর রোদ, সব মিলিয়ে সর্দি, জ্বর আর কাশি যেন পিছু ছাড়তেই চায় না। অনেকেই এই সমস্যাকে সাধারণ সমস্যা হিসাবে ধরে নেয়, আবার অনেকে ডাক্তার দেখিয়ে গাদা গাদা অ্যান্টিবায়োটিক খেয়ে সামাল দেয়। কিন্তু কোনোটাই ঠিক নয়। অ্যান্টিবায়োটিক খেয়ে হয়তো সাময়িকভাবে সর্দি কাশি কমে যাবে, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক প্রভাব ফেলে শরীরে। এসব কিছু না করেও ঘরোয়া উপায়ে কমানো যায় জ্বর, সর্দি, কাশি। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক জ্বর, সর্দি, কাশি কমানোর উপায়গুলি কী কী। ১. আদা, লেবু ও মধু। আদায় জিঞ্জারন থাকে। এই জিঞ্জারনে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ঠান্ডা লাগার হাত থেকে বাঁচায়। এবং 1 কাপ জলে আদা কুচি ফেলে ফুটিয়ে তার সাথে একটু লেবু ও মধু মিশিয়ে সকালে খালি পেটে খেলে খুব ভালো উপকার পাওয়া যায়। 2. আদা চা। সর্দি কাশি দূর করতে আদা চা একটি অত্যন্ত উপকারী পানীয়। সকালে আদা কুচি দিয়ে গরম চা পান করলে সর্দি কাশি দূর হয়ে যায়। 3. লেবু ও মধু। লেবু ও মধুর মিশ্রণ আদা চায়ের মতো উপকারী। 1 গ্লাস গরম জলে 2 চা চামচ মধু ও 1 চা চামচ লেবু নিয়ে মিশিয়ে পান করলে খুব ভালো উপকার পাওয়া যায়। 4. দুধ ও হলুদ। দুধ সবসময় উপকারী। 1 গ্লাস গরম দুধের মধ্যে 1 চা চামচ হলুদ মিশিয়ে পান করলে ভালো উপকার পাওয়া যায়, কারণ হলুদে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে। 5. দারচিনি ও জল। দারচিনি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। গরম জলে কয়েক টুকরো দারচিনি মিশিয়ে ফুটিয়ে নিয়মিত খান। এর ফলে বুকে কফ জমবে না এবং সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যাবে খুব সহজেই। 6. গোলমরিচ চা। গোলমরিচে রয়েছে পিপারিনের মতো কেমিক্যাল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সকালে খালি পেটে 1 কাপ চায়ে 3-4টে গোলমরিচ মিশিয়ে খেলে সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।